ওয়েলকাম টু মাই চ্যানেল নলেজ ইজ পাওয়ার। ইতিমধ্যেই আমরা টেট 2022-এর প্রস্তুতি শুরু করে দিয়েছি। আর ইংলিশের আজকের যে টপিক নিয়ে আলোচনা করব, বিভিন্ন পশু পাখিদের ডাক, সেখান থেকে কিন্তু প্রত্যেকটি পরীক্ষায় একটা বা দুটো প্রশ্ন কিন্তু এসেছে। কম্পিটিটিভ পরীক্ষা প্রস্তুতি কিন্তু সেভাবে নিতে হবে, সহজ নয়। 1 মার্কেরও কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। তাহলে শুরু করা যাক আজকের বিষয়। এপস বন মানুষ, তার ডাক হচ্ছে জিবার। ব্যাট বাদুড়, স্ক্রিচ বিয়ার, ভাল্লুক গ্রাউল, বি এবং ফ্লাই মৌমাছি এবং মাছি দুটোরই ডাক হচ্ছে হাম অথবা বাজ। বার্ডস পাখির ডাক চার্প, টুইটার, টুইট। জিরাফ গোট, ছাগল, শিপ, ভেড়া। পরের লাইনে যেরকম ল্যাম্প, কাপস, বাছুর, এগুলো সবই ডাক কিন্তু ব্লিট। ক্যামেলস, ক্যামেলের ডাক হচ্ছে গ্রান্ট। এরপরে কি আছে দেখে নি। বিড়ালের ডাক হচ্ছে মিউ, পার, মিও, হিস, হিওল। ক্যাটল গবাদি পশু, এখানে গরুর কথাই বলা হচ্ছে, মু। অক্সেন, বুল মানে ষাঁড়, আর রাইনোসার্স গন্ডার, এগুলো হচ্ছে বিলো। চিক্স মুরগির ছানা, চিপ। হেন্স বা চিকেন্স মুরগির ডাক, এগুলো হচ্ছে ক্লাক বা ক্যাকল। রুস্টার, কক মোরগের ডাক, সেটা হচ্ছে ক্রো। রুস্টার এবং কক দুটোই মোরগ। ডিয়ার হরিণের ডাক হচ্ছে বেল। যে কি আছে দেখে নি। ডলফিনের ডাক হচ্ছে ক্লিক। ডাঙ্কির ডাক হচ্ছে ব্রে। ডাবস এবং পিজিয়ান এই দুটোরই ডাক হচ্ছে কু। গিজ হাঁস, ডাকস, এই দুটোই ডাক হচ্ছে কোয়াক। ঈগল, পিকক মানে ময়ূর, সিগাল, গাংচিল, ভালচার, শকুন, এই সবগুলোরই ডাক হচ্ছে স্ক্রিম। এলিফ্যান্ট হাতির ডাক আমরা সবাই জানি ট্রাম্পেট। ফক্স শেয়ালের ডাক হচ্ছে বার্ক। ইয়েল্প, সিম্পার, সবগুলো কিন্তু দেখতে হবে, কারণ দেখা গেলো ইয়েল্প দিয়ে দিল কার ডাক, তখন আমাদের ভুল হয়ে যেতে পারে। ফ্রক্স ব্যাঙের ডাক, র্যাভেন্স দাঁড় কাকের ডাক, এই দুটো হচ্ছে ক্রোক। গ্রাস হপার ঘাস ফড়িংয়ের ডাক হচ্ছে চার। হ্যামস্টার হ্যামস্টারটা কি, যে এক ধরনের ইঁদুর জাতীয় প্রাণী যেটা পোষা হয়। হেয়ার খরগোশ, র্যাবিট, র্যাট ইঁদুর, এই সবগুলোর সবার ডাক হচ্ছে কিন্তু স্কুইক। আর হর্সেস ঘোড়ার ডাক নেই, স্নর্ট, হুইনি, নিকার, এটা হচ্ছে কার, ঘোড়ার ডাক। হামিং বার্ডের ডাক হচ্ছে হাম। হাইনার ডাক হচ্ছে লাফ অথবা স্ক্রিম। জ্যাকালের ডাক হচ্ছে হাউল। ক্যাঙ্গারু খুব ইম্পর্ট্যান্ট আছে কিন্তু চটল। কোয়ালা কি না, ক্যাঙ্গারুর মতো থলিযুক্ত এক ধরনের প্রাণী, কোয়ালাজ। স্ক্রিম তার ডাক হচ্ছে স্ক্রিম, বিলো, ওয়েল। লার্ক এক ধরনের পাখি, লার্কের ডাক কি সিং বা ওয়ার্বল। নাইটিঙ্গেল পাখির ডাককে বলে পাইপ অথবা সিং অথবা ওয়ার্বল। লায়ন, টাইগার, সিংহ এবং বাঘ দুটোর ক্ষেত্রেই আমরা রোর এবং গ্রাউল এই দুটো ব্যবহার করতে পারি। মাইস ইঁদুরের ডাক স্কুইক অ্যান্ড স্কুইল। মাংকি বানরের ক্ষেত্রে অনেকগুলো আছে, চ্যাটার, জিবার, হুপ, স্ক্রিচ। মসকুইটো মশার ডাক হচ্ছে হোয়াইন। অস্ট্রিচ উট পাখি, চার্প অথবা বার্ক। আউল, হুট, স্ক্রিম, স্ক্রিচ। প্যারটের ডাক হচ্ছে টক, কারণ আমরা জানি তোতা পাখি কথা বলে, স্ক্রিচ অথবা স্কোয়াক। সিল
সিল সিলের ডাক হচ্ছে বার্ক। স্নেক সাপের ডাক আমরা মোটামুটি সবাই জানি, ওটা হিস। টার্কি গবল। হোয়েল, হোয়েলের ডাক হচ্ছে সিং, গান করা। উলভস, উলভস নেকড়ের ডাক হচ্ছে হাউল, ক্রাই অথবা ইয়েল। আর জেব্রার ডাক হচ্ছে হুইনি। আজকের মতো এখানেই শেষ করছি। আগামীকাল একটা নতুন টপিকে ভিডিও বানাবো। আর ভিডিওটাকে কিন্তু একটু ধীরে ধীরে পজ করে দেখতে হবে। আর ততক্ষণে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে সব থেকে আগে ভিডিওটা পাওয়া যায়। থ্যাংক ইউ।